হ্যালো, আসসালামু আলাইকুম। মেস্টার অটো থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এই হুন্ডা ভেজেল গাড়িটার আপনার ডুয়েল ক্লাস পরিবর্তন করতেছি। তো আপনাদেরকে যদি দেখাই, আমাদের কাস্টমারের বাজেট কম ছিল। বাজেট কম থাকার কারণে আমরা একটা থাইল্যান্ডের ব্র্যান্ড নিউ বেয়ারিং এবং আপনার জাপানি ক্লাস প্লেট দিয়ে আপনার এই ডুয়েল ক্লাসটা রিপেয়ারিং করছি। তো এটার ভিতরে আসলে জাপানি ক্লাস প্লেট দেওয়া হয়েছে ব্র্যান্ড নিউ। এই যে পাঞ্চগুলো আমরা আসলে ঝালাই করি নাই, অনেকে না বুঝে আপনার ঝালাই করে দেয়, তো আমরা আসলে পাঞ্চ করে দিছি। তো ডুয়েল ক্লাস রিপেয়ারিংয়ে আমরা দীর্ঘদিন ধরে আছি। আপনাদের যাদের হাইব্রিড গাড়ি আছে, হুন্ডা ভেজেল ডুয়েল ক্লাস রিপেয়ারিং করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় আপনি গাড়ি গ্যারেজে নিয়ে আসতে পারবেন না, সেই ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। আমাদের হোম সার্ভিসের টিম আছে, আপনার বাসায় বসেও গাড়ির ডুয়েল ক্লাস রিপেয়ারিং করে দিতে পারবে। তো যাদের এই ধরনের হুন্ডা গাড়ি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার ডুয়েল ক্লাস গ্যারান্টি সহকারে রিপেয়ার করে দিব। আমাদের কাছে রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ ডুয়েল ক্লাসও আছে। যাদের বাজেট ভালো আছে, রিপেয়ারিং পছন্দ করেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে ডুয়েল ক্লাস কিনতে পারেন। আর যারা কম বাজেটে রিপেয়ারিং করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমরা সারা বাংলাদেশে এই ডুয়েল ক্লাস এবং এই বেয়ারিং, যেহেতু আমি নিজে ইম্পোর্ট করি, এগুলো সাপ্লাই দেই। যেই ওয়ার্কশপ ভাইরা আছেন, যাদের ডুয়েল ক্লাস দরকার, বেয়ারিং দরকার অথবা ক্লাস প্লেট দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে আপনাকে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম।